গাড়ি বাদ দিয়ে দিচ্ছি। আজ তালবোনায় মাল যাচ্ছে বাপি সাউন্ড। বলবো তো মা ছেলে কালে যে সোনা সাউন্ড আছে, বাবু সাউন্ড, শুভ সাউন্ড বলে দিয়েছি। এইটা হচ্ছে আমাদের কার্তিক দা, ইউটিউবার বা মাইক ম্যান, বাপিদার খাস লোক। গাড়ি নেই আমি বাদ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের পাক্কা মাতাল। ওইটা তুমি তো ম্যানেজার, তোমাকে আগে নিতে হবে আমায়। বাপিদার এতই ভক্ত যে মাথা ফাটিয়ে ফেলেছে, রক্ত বের করে ডাক্তার দেখে তাকে নিয়ে আসা হয়েছে। একটু তো এই আমাদের কাঞ্চিলাল। ঠিক আছে, ঠিক আছে, বড় মাতাল এই সব থেকে ফার্স্ট নাচবে। হ্যাঁ, ভালো করে বল, মা মঙ্গলময়ী পুজোর জন্য যাচ্ছি বল। আজ চৈত্র মাসের 4 তারিখ, কাল রোড শো হবে। আর বুধবার সকাল 6টার সময় কম্পিটিশান। এ তোল রে, ঝপঝপ তোল। এটা হচ্ছে আমাদের শেঠ বাবু, বাপিদার মেন ভক্ত। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এ অনেক হয়েছে আবার কি। হ্যাঁ, এগুলো যাবে, এগুলো উঠুক, বাইরে বার করে কি করবে? বাইরে বার করে একবারে কি তুলবো? ঝুলতে ঝুলতে যাবো, ইউটিউবে কালকে দেখতে যাবো, বুঝলে? এই যে আমাদের অপারেটর কার্তিক দা।